কোনোদিন চড়িও নি আর দেখিও নি। এই যে টয় ট্রেনের লাইন, আর সেই টয় ট্রেন দাঁড়িয়ে আছে একেবারে ছোট্ট, সামনে একটা ইঞ্জিন আর পিছনে দুটো ছোট ছোট কোচ। এর আগে কোনোদিন টয় ট্রেন দেখিনি, তো চড়িও নি। এই হচ্ছে টয় ট্রেনের লাইন, একেবারে সরু, যেমন টয় ট্রেন তেমন তার লাইনই হবে, এটাই স্বাভাবিক। আর এই হচ্ছে টয় ট্রেন। তো আমার মতো যারা না দেখেছো দেখো, আর যখন চড়বো তখনও শেয়ার করব। এখানে এনজিপিতে এসে আমরা সময় পেয়েছি, একটু ঘুরেও নিচ্ছি। আর এই সমস্ত হচ্ছে টয় ট্রেন দেখে আমার হাজব্যান্ড বললো চলো একটু ফটো তুলে আসা যাক, টয় ট্রেনটা দেখেও আসো, তারপরে পরে চড়া হবে। কি সুন্দর লাগছে দেখতে, বেশ খেলনা খেলনা, সত্যি টয় ট্রেন ভারতীয় রেল লেখা আছে, আর খেলনা খেলনাই লাগছে দেখতে। আর ওরা ফটো তুলছে, তো আমিও একটু ফটো শুট করে নিই ওদের সঙ্গে। ঠিক আছে, তোমরা দেখলে সামনেটা দেখিয়ে দিই। এই যে সামনেটা দেখো, আমার তো বেশ মজারই লাগছে সত্যি টয় ট্রেন। মানে দুটো কোচ ছোট ছোট, সামনে একটা ইঞ্জিন, ব্যাস কমপ্লিট। ও বাবা, এরা তো ভালোই পোজ দিয়ে নিল। ঠিক আছে ফ্রেন্ডস, বাই বাই, টাটা। এরকমই নতুন কিছু দেখতে থাকলে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করতে থাকবো। তো সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই। পম টাটা করে দাও।